সবচেয়ে স্মার্ট যে ফ্যানগুলো কিন্তু ইন্ডিয়ায় তৈরি করে। ইন্ডিয়ায় তৈরি হয়। ওকে, তাহলে মানে আজকে একটা আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসগুলো হচ্ছে ইন্ডিয়ানরা করে। ইন্ডিয়ানরা করে। পাখাটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম। এটার মধ্যে আপনার কোনো ধরনের হচ্ছে আপনার লোহা বা কাস্টিংয়ের কোনো অ্যাটাচ নাই। ওকে, এক আর এটা বাতাসটা হবে খুবই ঠান্ডা। আচ্ছা, সাউন্ডলেস হবে তো? সাউন্ডলেস হবে। কেন সাউন্ডলেস হবে? যে এটা পাখাটা হচ্ছে পাতলা, পাতলা পাখা হলে সাউন্ডলেস হওয়ার কথা। সাউন্ডলেস হওয়ার কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রমাণিত আপনার। ওয়াও ভাই, এটা তো সুন্দর। এই দেখেন বাঁকা করে ফেলবো। ওকে, আমি সেটাই দেখতেছি। আমি তো উড়ানোর সময় ভাবতেছি কি কিচ্ছু করে। আচ্ছা, এটা ভেঙে তো যাবে না নাকি? না না না, আমি যত ব্যান করেন আপনি, Okay, কারণ okay. এটার মধ্যে মেজারমেন্টই করে দিছে ওইভাবে। ওকে, এটাতে আমাদের দেশি বা অন্য কোনো প্রোডাক্ট না যাতে ভেঙে যাবে এরকম আচ্ছা। কিছু। যারা একের অধিক হ্যাঁ। মানে একসাথে 3টা 4টা ফ্যান অর্ডার করবেন, তাকে হ্যাঁ। আমি হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই যাবৎকালীন কিন্তু আমরা আপনাদেরকে গরমের সমাধান হিসেবে চমৎকার চমৎকার ফ্যান দেখিয়েছি। আজকেও তার ব্যতিক্রম না। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান কোয়ালিটির ফ্যান। আমরা কিন্তু পাকিস্তানি দেখেছিলাম বেস্ট কুকারিজ থেকে। এই যে দেখেন, এই পাশে কিন্তু পাকিস্তানি ফ্যান ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি। বাট ওনারা যে ইন্ডিয়ান ফ্যানও করে এটাও কিন্তু আমরা জানতাম। অবশ্যই। আজকে আমাদের সাথে লিখন ভাই আছে। ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? এই তো ভাই, সর্বপ্রথম আপনাদের দোকানের লোকেশনটা আবার একটু বলুন। আমাদের দোকানের লোকেশনে যদি আপনি প্রথমত আসতে হবে ঢাকা ফার্ম গেট, সবচেয়ে যেটা সহজ লোকেশন। ঢাকার রাজধানীর মধ্যে সবচেয়ে ব্যস্তবহুল একটা এলাকা। ব্যস্তবহুল এলাকা, হ্যাঁ। এই এলাকায় আপনার ফার্ম গেটে এসে আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক এই অপোজিটে যে ক্যামেরা ঘুরালে এই দিক দিয়ে ক্যামেরা দেখা ঘুরে যাচ্ছে। দেখতে পারবেন। ওই সিনেমা হলের গেটের দ্বারা যদি আপনার ফোনের মোবাইল থেকে একটু জুম করেন ক্যামেরা দিয়ে, হ্যাঁ, আমার উল্টা দোকানে পাশে। বেস্ট কুকারিজের সাইনবোর্ডটা সাইনবোর্ডটা দেখা যাবে, এবং আমার এই okay. ব্লেন্ডারগুলোও দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। নোভেনা ব্লেন্ডার। জি, আর আমাদের দোকানের নাম হচ্ছে আপনার বেস্ট কুকারি 37 নাম্বার শপ। ওকে, আচ্ছা, আজকে তাহলে কোনটা কোনটা ফ্যান দেখাবো? আজকে দেখাবো সব ইন্ডিয়ান। আজকে ইন্ডিয়ান নিয়ে কথা বলবো। ইন্ডিয়ান ইন্ডিয়ান কিছু ফ্যান আমাদের নামছে, তো আমরা কিছু ফ্যান নিজেরা ইম্পোর্ট করি। ভাই, কিছু আমি fan- একটা কথা বলি। জি, অবশ্যই। প্রথমত পাকিস্তানি ফ্যান অনেকে নিতে চায়, হ্যাঁ। কিন্তু অনেকে ওজনের কথা চিন্তা করে নেয় না। নেয় না। আমি কিন্তু জানি সবচেয়ে স্মার্ট যে ফ্যানগুলো কিন্তু ইন্ডিয়ায় তৈরি করে। ইন্ডিয়ায় তৈরি হয়। ওকে, তাহলে মানে আজকে একটা আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসগুলো হচ্ছে ইন্ডিয়ানরা করে। ইন্ডিয়ানরা করে। ওকে, আমরা কিছু ইন্ডিয়ান ফ্যান তাহলে দেখে নিই। হ্যাঁ, যেমন ইন্ডিয়ার মধ্যে আমাদের এই যে একটা ফ্যান আসছে আপনার, হ্যাঁ, আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ড আসছে। একদম যেমন দেখেন এটা হচ্ছে slim। আপনার ওরিয়েন ব্র্যান্ড। ওরিয়েন। এটা হচ্ছে সিকে বিড়ালা, মানে আপনার ইন্ডিয়ার মধ্যে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। আচ্ছা মোস্ট আচ্ছা, পপুলার একটা কোম্পানি। ওকে। এটা হচ্ছে আপনার ওরিয়েন্ট ইলেকট্রনিক্স এর সিকে বিড়ালা ব্র্যান্ডের। আমাদের ডিজাইনটা আপনি স্ক্রিনশট করে দিলে আমরা দিয়ে দিতে পারবো। ওকে। যেমন এটার মধ্যে আপনার কয়েকটা কালার হয়। আমরা আপাতত আচ্ছা। এখানে 2টা কালার শো করতেছি। ওকে, এখানে কিন্তু হ্যাঁ। দেখেন একটা গ্রেইশ কালার আছে। হ্যাঁ। এখানে একটা খুবই কালার সুন্দর। দেখতে পাচ্ছেন, আর এখানে দেখেন একটা অফ হোয়াইট টাইপের একটা কালার আছে। এই আচ্ছা, দেখেন, এটার প্রাইস আমরা দিতেছি হচ্ছে আপনার 6400 টাকা, কিন্তু 6400 এটা টাকা। আউটলেট থেকে কিনতে হবে আপনার 7000 টাকা দিয়ে। এখানে আমরা 6400 তে পাচ্ছি। হ্যাঁ, কেন পাচ্ছেন বলেন তো? এমনিতে হচ্ছে রমজানের অফার, ঈদ ধামাকা অফার, প্লাস হচ্ছে আমরা নতুন দোকান ওপেনিং করছি। এটা ওকে ওকে, একবারে নতুন বেস্ট লেটেস্ট। কুকারিজে আমরা জানি এই মার্কেটে দুইটা শোরুম আরো আছে, না, আরো আরো তিনটা আছে, আর তিনটা আছে, এটা সহ চারটা। জি। ওকে, আর এটার মধ্যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার 7 ইয়ার্স, 7 7 বছরের। years। আর 3 মাসে থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। Okay। আর ইন্ডিয়ান ফ্যানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন, ওদের ক্যাপাসিটরের মধ্যে 4টা লাইন করা থাকে। ওকে, 4টা তার, কারণ এই টেকনোলজিটা আমাদের বাংলাদেশে এখন নকল করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এর 4টার মধ্যে 2টা থাকবে হচ্ছে আপনার মোটর সেফটির জন্য। ওকে, 2টা মোটর সেফটির জন্য, যাতে আপনার মোটরটা আগুনে মানে কোনো ধরনের সার্কিট হলে যাতে আপনার মোটরে কোনো প্রবলেম না হয়। আচ্ছা। আর এখানে হচ্ছে আপনার পাখাটার কথা বলতেছে আপনাকে। পাখাটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম। এটার মধ্যে আপনার কোনো ধরনের হচ্ছে আপনার লোহা বা কাস্টিংয়ের কোনো অ্যাটাচ নাই। ওকে, এক আর এটা বাতাসটা হবে খুবই ঠান্ডা। আচ্ছা, সাউন্ডলেস হবে তো? সাউন্ডলেস হবে। কেন সাউন্ডলেস হবে? যে এটা পাখাটা হচ্ছে পাতলা, পাতলা পাখা হলে মোটা না। সাউন্ডলেস হওয়ার কথা। সাউন্ডলেস হওয়ার কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রমাণিত আপনার। আচ্ছা, আর এটা কিন্তু আপনার হচ্ছে এমটি ডাস্ট, মানে ময়লাটা কখনোই জমবে না। অনেক সময় দেখা যায় না যে ফ্যান চলতে, যেমন আমাদের এখানে দেশি ফ্যান দেখেন, এই যে কোণার মধ্যে ময়লা জমে গেছে, হ্যাঁ। আচ্ছা জম ধরে গেছে, এই সাইডে কখনো আপনার জম ধরবে না, ওকে ওকে, একমাত্র প্রিন্টের কারণে। আচ্ছা। আর এটার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি যা বলে দিছি আপনাকে, 3 মাস আর 7 বছর 3 মাস ওয়ারেন্টি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। প্রাইস Okay। পড়তেছে আপনার হচ্ছে 6400 টাকা। এটার মধ্যে সেম মডেল, সেম অন্য একটা কালার, এটা কফি প্রাইস কালারের হচ্ছে আপনার ভিতরে দেখেন 6400 টাকা। ওকে, আর আচ্ছা। এরপরেও যদি আরো কিছু দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমরা আরো দেখাই অনেক দেব। অনেক ফ্যান আছে এই দেখেন। একটা ফ্যান আসছে, এটা হচ্ছে আপনার হাতে নিয়েই দেখাই। আচ্ছা, এই দেখেন, এগুলো এটা ওয়েট হচ্ছে- মোটামুটি তো কম আছে নাকি? এটা ওয়েট অনেক কম আছে। মানে এটা হচ্ছে তুলনামূলক আপনার পাকিস্তানের চাইতে ওয়েট কম। অনেক কম, কিন্তু এটার ব্র্যান্ডের নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বলেন না, হ্যাভেলস। হ্যাভেলস। হ্যাভেলস এই জন্য তো ভাই দেখতেও সুন্দর। হ্যাভেলস এর প্রোডাক্ট মানে কিন্তু হ্যাভেলস এর প্রোডাক্ট ভাই, সবচেয়ে আমি ইউনিক। হ্যাভেলস এর ফ্যান হইছি কোথা থেকে আমি আপনাদের বলি। হ্যাভেলস এর হাইড্রো নামের একটা ব্লেন্ডার আছে। জি। আর হ্যাভেলস এর পাওয়ার হাং পুরা ভাই Power Hang। বিস্ট।
মানে এইটা আমাদের বাংলাদেশে কোনো ব্লেন্ডার এই ব্লেন্ডারের সাথে এই ব্লেন্ডারের সাথে পারবে না। আমি একটা নাম করে বললাম, মানে যে আরেকটা ব্লেন্ডারে যে নষ্ট করলাম পচাইলাম তা না, তবে এইটার সাথে আসলে পারা কঠিন। সুপারে আছে হচ্ছে আপনার হ্যাভেলস এটা। আর হ্যাভেলস মানে হচ্ছে টোটালি ইউনিক। আর ওদের ফ্যান, ওদের কোয়ালিটি আর হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা, 100% অ্যালুমিনিয়াম। ওকে, একবারে হালকা, একদম হালকা। পাখাটা দেখছেন কত বড়, একদম চিকন পাতলা, আর পাখাটা কিন্তু অনেক বড়, 56 ইঞ্চি। হ্যাঁ, এটা প্রাইস দিতেছি আপনার 6800 টাকা। 6800 টাকা। এটা হচ্ছে আপনার কপার মোটর। ওকে, এই দেখেন লেখা আছে, একবার খোদাই করে লেখা আছে, এবং এখানে লেখা আছে দেখেন হ্যাভেলস ইন্ডিয়া লিমিটেড। ওকে, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই? জি, ইম্পোর্টেড প্রোডাক্ট। ওকে, আচ্ছা, এরপরে কি দেখা যায়? আরো কিছু ধামাকা আছে, ওইগুলো আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। এই একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার ওরিয়েন্ট ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ওরিয়েন্টেড, খোদাই করে লেখা, এটা কিন্তু সব মেড ইন ইন্ডিয়া। জি, এটার মডেলের নাম হচ্ছে আপনার উইন্ডি। এটা 5700 টাকা। এটা হচ্ছে 3 পাখা। দেখেন ডিজাইনটা আমি দেখাই দিতেছি, 5700। সুন্দর ডিজাইন, যারা ইন্টেরিয়র করার পরে রুমটাকে। এই ফ্যানটাকে আমি বলি হচ্ছে আপনার হোম ডেকোরেটেড ফ্যান। আচ্ছা, এটার সাথে কালার আছে, একটা হোয়াইট কালার আছে, 5700 টাকা। ওকে, এখন দেখাবো ইন্ডিয়ার মধ্যে 4 পাখা। অনেকে 4 পাখা নিয়ে মাথা আমার ব্যথা করে ফেলছিলেন, এই জন্য আমি 4 পাখা দেখাচ্ছি। কারণ অনেকে মুখে বিশ্বাসী না, অনেকে কাজে বিশ্বাসী, অনেকে কথায় বিশ্বাসী। যারা কথায় বিশ্বাসী তাদের জন্য আমি 4 পাখা দেখাচ্ছি। ওকে ওকে। কিন্তু এই ফ্যানটা যে 4 পাখা দেখে যে আপনার কম বাতাস হবে তা না, এটাও বাতাসের মেজারমেন্টটা অনেক হাই থাকবে আপনার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 6800 টাকা। ওকে, দুইটা মডেল, এই একটা কালার, এই একটা কালার, 4 পাখার। এটা হচ্ছে আপনার 3 পাখা, এটা হচ্ছে 5700 টাকা। অ্যালুমিনিয়ামের পাতা সবগুলো। এটা একটু আনেন ভাই, এটা সুন্দর, এই দেখাই দিচ্ছি, দেখেন স্লিম কিন্তু অনেক। কেন বাইর করছি বলেন তো? হ্যাভেলস নাম দেখলে আমার হাতে নিতে মন। ও আচ্ছা, হ্যাভেলস এর প্রোডাক্ট। এই যে হ্যাভেলস এর প্রোডাক্ট কিন্তু খুবই নামকরা, আপনারা দেখেন একদম খোদাই করে লেখা। আপনারা আইপিএল এ দেখবেন হ্যাভেলস এর কিন্তু খুব ব্র্যান্ডিং হয়। হ্যাঁ, অনেক ব্র্যান্ডিং হয়। আর একটু বাসায় আপনি হাত দিয়ে দেখেন, মসৃণ, মানে মনে হচ্ছে প্রজাপতি পাখার উপরে হাত দিয়ে। হ্যাঁ, মসৃণ আছে। কোন একটা ফ্যান আমার এই ফ্যানটার সাথে পারবে না। ওকে, মানে এটা প্রাইস কত? এটা মাত্র 5700 টাকা। 5700 টাকা। হ্যাঁ, কেন দিতেছি জানেন? ধামাকা অফারে। জাস্ট ওকে, হ্যাভেলস কি জিনিস মানুষকে দেখানোর জন্য। হ্যাভেলস আপনারা নিতে পারেন। এই ফ্যানটা আমরা নিজের ইম্পোর্ট করে আনি। ওকে ওকে ওকে। এই ফ্যানটার মধ্যে আমার আরেকটা কালার আসছে, এই দেখেন। ওকে, হোয়াইট। অনেকে সাদা চাইছে, হ্যাভেলস এর যেটা হোয়াইট কালার। হ্যাঁ, দেখেন এই যে সাদা কালার। এই পাশে যে ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পাশাপাশি যদি কেউ চান হোয়াইট নিতে, কিন্তু ভাই এটা কফি কালার। ওকে, ওটা এটা হচ্ছে আপনার ডার্ক জানে আমি কালার ব্ল্যাঙ্ক, এটা অলরেডি। এটা হচ্ছে আপনার ডার্ক কফি, আর এই উপরে এই কালারটা দিয়ে দিয়েছে গোল্ডেন। জি, ওকে। তারপরে এই একটা ফ্যান আছে। ওয়াও ভাই, এটা তো সুন্দর। এই দেখেন বাঁকা করে ফেলবো। ওকে, আমি সেটাই দেখতেছি, আমি তো উড়ানোর সময় ভাবতেছি কি করে। আচ্ছা, এটা ভেঙে তো যাবে না নাকি? না না না, আমি যত ব্যান করেন আপনি, কারণ এটার মধ্যে মেজারমেন্টই করে দিছি ওইভাবে। ওকে, এটাতে আমাদের দেশি বা অন্য কোনো প্রোডাক্ট যাতে ভেঙে যাবে এরকম আচ্ছা, কিছু। এটার মডেল নাম হচ্ছে হিন্ডওয়ের। এটার দাম হচ্ছে 5700 টাকা। 3 পাখা, প্রত্যেকটার মধ্যে সেফটি করা আছে। আপনার প্রত্যেকটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম ব্লেড, এমডি টাচ, যাতে আপনি ময়লা টলা না জমে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা। ওকে, আমরা খুব কম প্রাইসে হচ্ছে আপনি ইন্ডিয়ান ফ্যান দিয়ে থাকি। এই ফ্যানটা আমি সাইডে রেখে দিলাম। তারপর আরেকটা ফ্যান আছে আমার কাছে, লাস্ট আমি দেখাচ্ছি আপনাকে। এরপর আরো অনেক ফ্যান আছে, আমরা এখন ধরে খুলতে পারি না এই ফ্যান। হ্যাঁ, আমরা জানি ওনাদের ফ্যানের কালেকশন অনেক বেশি। হ্যাঁ, এই দেখেন 5700 টাকা। এটার মডেলের নাম হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে হিন্ডওয়্যার। হ্যাঁ, এটাও হিন্ডওয়্যারের। এটা 5700, 3 পাখা। 3 পাখা। এই যে প্রত্যেকটারই কিন্তু গ্যারান্টি আপনার সেভ থাকবে। আর এই যে কালার, কখনো নষ্ট হবে না, কালার নষ্ট হবে না। ওকে, আপনি জাস্ট একটা ফুলের ঝাড়ু, বা আপনার অনেক সময় দেখা যায় লাঠিয়ালা ঝাড়ু, আগে আমরা ওটারে বানাই খেলতাম। ওই যে যেমন আপনার হ্যারি পটার একটা মুভি ছিল না, ওরকম ঝাড়ু নিয়ে আমরা আগে উড়তাম। তো ওই ঝাড়ু দিয়ে আপনি এটা পরিষ্কার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা জেনে থাকবেন বেস্ট স্ট্রোকের যে আপনারা পাকিস্তানি ফ্যানও পেয়ে যাবেন। যেমন পাকিস্তানি খোদাইকৃত লেখা ফ্যানগুলো কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এই যে জিএফসির ফ্যান আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ফ্যানগুলো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে কিনতে চান, যেই ফ্যানটা নিতে চান, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে আমি আরেকটা ধামাকা দিয়ে দিতেছি আপনাদেরকে। আমাদের তো প্রাইজও ধামাকা দিয়ে দিতেছি, আর রোজার মাস, রমজান মাস উপলক্ষে ধামাকা কোনটা দিতেছি? প্রবাসী ভাইরা আছেন বাংলাদেশে, অনেকে বাড়ি করছেন, অনেকে ফ্ল্যাট কিনছেন, 4 রুমের 5 রুমের ফ্ল্যাটও কিনছেন, খুব সুন্দর ডেকোরেশন করতেছেন। অনেকে কিন্তু 5 রুমের ফ্ল্যাটে একটা ফ্যান লাগান না, 5 রুমে 5টা লাগান। আমি এমনও বাসায় গেছি, দেখছি যে ডাইনিং রুমে আপনার 3 থেকে 4টা ফ্যান লাগানো, এত বড় তাদের হল। ডাইনিং রুম বিশাল বড় থাকে। যারা একের অধিক
হ্যাঁ। মানে একসাথে 3টা 4টা ফ্যান অর্ডার করবেন তাকে আমি হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই। ফ্রি করে দিচ্ছে, ওকে। আর সরাসরি যদি আসতে চান ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের 2য় তলায় দোকান নাম্বার 37 বেস্ট কুকারিজ। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।